বর্ষাকাল বাঙালি সাহিত্যে প্রেমের ঋতু। বাংলার সাহিত্য জগতে বর্ষাকালকে কেবলমাত্র একটি প্রাকৃতিক ঋতু হিসাবে দেখা হয়নি, বরং এটি চিরকাল বাঙালির আবেগ, প্রেম, অপেক্ষা ও বিরহের মূর্ত প্রতীক হয়ে থেকেছে। বর্ষার মেঘলা আকাশ, টুপটাপ বৃষ্টির শব্দ, ভেজা মাটির গন্ধ এবং নির্জনতার আবহ এমন এক রোম্যান্টিক আবহ সৃষ্টি করে যা প্রেমের কাব্যে নতুন মাত্রা যোগ করেছে। সাহিত্যিকরা বর্ষাকে কেবল প্রকৃতির সৌন্দর্যের বর্ণনায় সীমাবদ্ধ রাখেননি, বরং প্রেমিক প্রেমিকার হৃদয়ের ওঠাপড়া, মিলন ও বিরহের রূপক হিসাবেও বর্ষাকে ব্যবহার করেছেন। বাঙালি সাহিত্যে প্রেম যেন বর্ষার জল্পনার মতোই হঠাৎ, অবিরাম এবং অনিবার্য। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা থেকে শুরু করে জীবনানন্দ দাশের আধুনিক কবিতা, সবখানেই বর্ষাকে প্রেমের প্রথম আবেগের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের বর্ষামঙ্গল কাব্যে তিনি লিখেছেন, মেঘের পর মেঘ জমেছে, আধার করে এসেছে, বৃষ্টি নামিল ধারা ধারা, মন বলে আজই তাকে ডাকো। এই ডাক কেবল প্রকৃতিকে নয়, প্রেমিকাকে। বৃষ্টির শব্দে হৃদয়ের স্পন্দন তীব্র হয় এবং প্রেমিক তার প্রেয়সীকে ভাবনার মধ্যে এনে এক নিভৃত মুহূর্তের স্বপ্ন বনে। প্রেমের এই গোপন স্পন্দন বর্ষাকে বাঙালির মনে চিরকাল প্রেমের ঋতু করে রেখেছে। বর্ষাকে বাঙালি সাহিত্যে শুধু মিলনের ঋতু বলা যায় না, এটি বিরহেরও সময়। প্রিয়জন দূরে থাকলে বর্ষার ঝিরঝিরে বৃষ্টি, মেঘলা আকাশ, ভেজা মাটির গন্ধ তাকে আরও একাকী করে তোলে। রবীন্দ্রনাথের বর্ষাযাপন কবিতায় এই বিরহের ছবি খুব স্পর্শ। একই বেদনা বাজে বৃষ্টি ধারার মাঝে, একই ব্যথা ঝড়ে নিরালায়। বর্ষার দিন মানেই অপেক্ষার দিন। জানালার ধারে বসে দূর আকাশে তাকিয়ে থাকা প্রেমিকার ছবি বারবার উঠে এসেছে সাহিত্যিকদের লেখায়। বৃষ্টির সুরে প্রিয়জনের পদধ্বনি শোনার আশা আর না আসার ব্যথা, এই দুই বিপরীতধর্মী অনুভূতি বর্ষাকে বিরহের প্রতীক করে তুলেছে। বাঙালি সাহিত্য বরাবরই প্রকৃতি নির্ভর। বর্ষার মেঘ, নদীর ফুলে ওঠা ঢেউ, কাদায় ভেজা গ্রাম্য পথ, এসব কেবল প্রাকৃতিক দৃশ্য নয়, প্রেমের আবেগকে বহনকারী প্রতীক। জীবনানন্দ দাশের কবিতায় যেমন বর্ষার প্রকৃতি প্রেমিক প্রেমিকার মানসিক অবস্থার সাথে মিশে যায়। বৃষ্টির কাছে চেয়ে থাকি তুমি আসবে বলে, ভিজে ঘাসের গন্ধে পাই তোমারই গোপন চলার শব্দ। বর্ষার প্রতিটি শব্দ, গন্ধ, রং প্রেমকে জাগিয়ে তোলে। গ্রীষ্মের উষ্ণতা বা শরতের নির্মল আকাশ নয়, বর্ষাই প্রেমের আবহকে সবচেয়ে বেশি সজীব করে তোলে। লোকসঙ্গীতেও বর্ষার প্রেমালাপ বাঙালির হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। বৈষ্ণব পদাবলিতে রাধাকৃষ্ণের প্রেমে বর্ষা এক অনিবার্য উপাদান। রাধার বিরহে মেঘলা আকাশের দিকে চাওয়া, বৃষ্টি ভেজা যমুনার তীরে কৃষ্ণের জন্য অপেক্ষা, এসব দৃশ্য বৃষ্টিকে প্রেমের অনন্ত প্রতীকে পরিণত করেছে। একটি বৈষ্ণব পদে আছে, বাদর দিনেরে কেমনে কাটিব বলে, নয়ন জলে ভিজিল আঁচল। এখানে বর্ষা কেবল প্রকৃতি নয়, রাধার হৃদয়ের অশ্রুবিন্দু। শুধু প্রাচীন বা রবীন্দ্রযুগ নয়, আধুনিক সাহিত্যেও বর্ষা প্রেমের এক নতুন ব্যাখ্যা করেছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের বর্ষা শহুরে প্রেমিক প্রেমিকার জন্য একটি ব্যক্তিগত, নিভৃত আবহ সৃষ্টি করে। শহরের ভিজে ফুটপাত, বৃষ্টিতে ভেজা পার্কের বেঞ্চ বা টাল বাহনা করে ছাতা ভাগাভাগি করা, এসব আধুনিক প্রেমের নতুন রূপ। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় আবার বর্ষা কাব্যিক উদ্দীপনা ও দার্শনিক প্রেমের প্রতীক হয়ে ওঠে। তিনি লিখেছেন, বৃষ্টির জল মুখে মেখে বুঝেছি প্রেম আসলে মাটির গন্ধ। বর্ষা বাঙালি সাহিত্যে প্রেমের প্রতিটি রূপকে
নতুন করে সংজ্ঞায়িত করেছে। কখনো মিলনের গোপন ইচ্ছা, কখনো বিরহের তীব্রতা, কখনো বা প্রকৃতির সঙ্গে একাত্ম প্রেমের মাধুর্য। প্রেমিক প্রেমিকার হৃদয়ের উথাল পাথাল আবেগের সঙ্গে বর্ষার অবিরাম বৃষ্টি মিলে গেছে এক আশ্চর্য সুরে। এই কারণেই বাঙালি সাহিত্য বরাবরই বর্ষাকে প্রেমের ঋতু হিসাবে বরণ করেছে এবং ভবিষ্যতেও বাঙালি হৃদয়ের প্রেমের কাব্যে বর্ষা চিরন্তন হয়ে